আগে চলে আসলাম কাস্টমার বাড়িতে। কাস্টমারের বাড়িতে গিয়ে দেখছি ওয়াশিং মেশিনের জলের লাইনটা পুরোটাই খুলে রেখে দিয়েছে পাইপটা। কাস্টমার বলছে, আমাদের বলছে যে আগে যখন পুরোনো লাইনটা লাগানো ছিল তখন জল খুব আস্তে পড়তো। কারণটা হলো কি, ওয়াশিং মেশিনের যেই জলের ফিল্টারটা থাকে সেই ফিল্টারটা খুব নোংরা ছিল, তাই আমরা সেই ফিল্টারটা খুলে নোংরাটা পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে দেওয়ার পর ফিল্টার লাগিয়ে জলের লাইনটা পুরো লাগিয়ে দিয়েছি। লাগানোর পর কাস্টমারকে দেখিয়ে দিলাম জলটা কিরকম পড়ছে। কাস্টমার বলছে আগের থেকে অনেক স্পিডে পড়ছে। তাই আমরাও কাজ বাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম।